नमस्कार बंधुरा शनि और रविवार हावड़ा डिविशने एकाधिक ट्रेन बातिल करा हয়েছে जार मध्य लोकल सह एकाधिक दूरपाल्लार ट्रेन रयेছে। तो बाड़ी থেকে रওনা देওয়ার आगे জেনে নিন কোন কোন ट्रेन बातिल হয়েছে। शनिवार अर्थात 19 फेब्रुआरी 3টি ट्रेन এবং 20 फेब्रुआरी रविवार आरो 37টি ट्रेन बातिल করেছে पूर्व रेल। पाशापाशि 8টি ट्रेनेर যাত্রাপথের পরিবর্তন করা হয়েছে। তার মধ্যে একটি ট্রেন ঘুরপথে চালানোর কথা ইতিমধ্যে জানিয়েছে পূর্ব রেল কর্তৃপক্ষ। এছাড়া 14টি স্পেশাল এক্সপ্রেস ট্রেনকে বাতিল ঘোষণা করা হয়েছে। তালিকায় রয়েছে 19 তারিখের 3-7-9-2-3 ও 3-7-9-2-5 হাওড়া থেকে আজিমগড়। 20 তারিখে যে ট্রেনগুলি বাতিল হয়েছে সেটি হচ্ছে 05-436 আজিমগড় থেকে হাওড়া। এছাড়া 13-465 3-7-9-19 3-7-7-4-7 3-7-7-5-1 হাওড়া ব্যান্ডেল লোকাল। কাটোয়া থেকে বাতিল হওয়া ট্রেনগুলি হচ্ছে 3-7-9-1-4 3-7-9-1-6 3-7-9-1-8 3-7-9-2-0 3-7-7-4-4 3-7-9-2-2 3-7-9-4-6 3-7-7-4-8 3-7-9-2-8 3-7-9-2-6 3-7-7-5-0 3-7-7-5-2 3-7-9-2-8 3-7-7-5-4 05-435 03-041 03-067 03-035 03-059 03-061 03-095 03-097 03-083 মালদা থেকে যেটি বাতিল হয়েছে সেটি হচ্ছে 1-3-3-4-6-6। আজিমগঞ্জ থেকে বাতিল হওয়া ট্রেনটি হচ্ছে 03-042 03-068 03-060 03-036 03-062 03-096 03-084 03-098। আহমেদপুর থেকে বাতিল হওয়া ট্রেনটি হচ্ছে 03-066। 19 তারিখে 15-643 ব্যান্ডেল ভায়া বর্ধমান রামপুরহাট গুমানি। এই ট্রেনটি বর্ধমান ও রামপুরহাটে দাঁড়াচ্ছে। এভাবে ট্রেন বাতিল ও যাত্রাপথের পরিবর্তনের জন্য পূর্ব রেলের তরফে দুঃখ প্রকাশ করা হয়েছে। পাশাপাশি পূর্ব রেলের তরফ থেকে এও জানানো হয়েছে এই পরিস্থিতিতে অতিরিক্ত যাত্রী পরিবহনের জন্য 20 ফেব্রুয়ারি কাটোয়া থেকে হাওড়া স্পেশাল বিকেল 5টা এবং সকাল 5টা 30 মিনিটে ছাড়বে।